আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন নি? একটা ফোন লই আইছি, আপনারা দেখতে পারা Oppo F21 Pro। F21 Pro এটাই কিন্তু মাইক্রো লেন্স এটা ইউজ করছে। আপনারা সবাই জানেন আদর রুমাটা পর্যন্ত এই ফোনও দেখা যায়। তো এটা আমরা কত বেলাল টেলিকমে কত টাকা আপনারা মানে সেল প্রাইস কত টাকা দেন? মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকায় 5000 mAh ব্যাটারি, 8GB র্যাম, 128GB স্টোরেজ। অবিশ্বাস্য প্রাইস। আপনারা নিতে চাইলে জলদি আউকা ভিজিট করুকা করিমুল্লাহ মার্কেট, দ্বিতীয় তলা, 48 নম্বর দোকান, বেলাল টেলিকম। ইনশাআল্লাহ আপনার সবাই ইনভাইট। আসসালামু আলাইকুম।